চিটে কাটা খায় আর দিও না আমার নুনের ছিটে আর গিলাসে ভারী চাচা আর খুললো মুখ চুপ কর বেটা নইলে মেরে করব হাতে চুপ ওই মান নয় আসল কেসটা করো না কথা কিসে বসিয়ে কথা করছে না চলো না মহারাজ সকালবেলা নিয়ে কি করতেলেন ডিউটি দরবারি গান আসছে কানে লাগতে বাড়ি বিউটি হঠাৎ করে একটা কিছু লক্ষ্য দিয়ে এসে হাতে দিল এক চিরকুট মুচকি নলে এসে বললে আমায় আছে খবর মহারাজকে দেবার রাজ্য সভায় ঢুকতে দিয়ে করতে হবে বিবাদ রাজ্য সভায় হলুদ প্রবেশ এ কেমন আপনার আমি হামনি ডান্ডা দিয়ে ব্ল্যাক এন্ড ব্লু মার ম্যাডামকে ভয় পেল না উল্টে দিল ফাইল মাইনি বলছি বাপের জন্মে খাইনি এমন টাইম ও মুখ্য দল যা নিয়ে বাজারটাকে সঙ্গে আনিস ফল মানুষ হয়ে তোরা এই বাজারটা রথ হোক কি করে চাকরি ফেলি হ্যাঁ ঘটে বুদ্ধি কম দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখটা দেখে যাও না খুব কাছে বাদরটাকে পাঠিয়ে দাও রাজ্য সভার মাঝে मुंबई से आया मेरा दोस्त दोस्त को सलाम करो रात को खाओ पियो दिन को आराम करो मुंबई से आया मेरा दोस्त दोस्त को सलाम करो रात को खाओ पियो दिन को आराम करो সামনে জল ঝড় তার কাছ থেকে এনেছি এক মস্ত সুখবর মহারাজার ছেলে হবে তুমি তার পুত্র অবিলম্বে জুড়ে যাবে সম্পর্কের সূত্র আইয়া দেখ জানো বিএসএনএল এর অ্যাড দিচ্ছে সারা বেলা কেচো বাদর হ্যাঁ পুরো দিচ্ছে পাগল হও বা মানুষই হও করতে হবে কাজ নইলে মোদের লেজ থাকবে আর তোমাদের লাজ ডোন্ট ফরগেট বাদর থেকেই রাজ মানুষের বংশ লাজ কথাটা থেকেই যাচ্ছে লেজের রকম বংশ ওরে বাবা বলিস কি এই কথা কি সত্যি শুনে মনে জোর পাচ্ছি গায়ে পাচ্ছি করতি বড় রানী দূর রানী তার হবে ছেলে মিথ্যা যদি হয় এই কথা পূর্ব তোকে ছেলে চোখ কাটবো তোর বাপকেও করবো এনে কোতল তা যদি রিপোর্টারটা একটু মানিস মহারাজ সে ভাবনা আমার চিন্তা তোমার কই এবার আমার খুশি করো আমি বিজয় হই এই রে মাদর আবার গলায় গর্ভবতী হার কথার কথা মিললে আমি আরো পুরস্কার দেখা হুজুর ওরে বাদ্যি বাজা ধরে ধরে গান এমন সুখবর পেলে উঠলে ওঠে প্রাণ রাজ্য জুড়ে লাগিয়ে দাও নবরত্ন ঘোষ আসছে আমার নতুন রাজা উচ্চতাই ঘোষ
আমার ভাঙা বুকের পাঁচন বলতো কোথায় গেলি নিজের মাকে কষ্ট দিয়ে বল না কি সুখ পেলি কোথাও আমি যাইনি আছি তোমার বুকের মাঝে কিন্তু তোমার কান্না আমার বড্ড বুকে মাঝে তুই ওরানি হয়ে আছিস অমন দাদার কন্যে ওই তো দেখ গেলেছি আমার মায়ের জন্যে রাজার বড় রানী হয়েও পাশনে গলার হার দেখ তো দেখি এবার কেমন লাগছে চমৎকার এই হার তুই কোথায় গেলি এই যে বসুমতী সর্বনাশ মুখ করে তুই করলি যে কি ক্ষতি যখন রানী ছিলেন তখন দিয়েছিলেন গেথে পেলি কি তা পথে তুলে কুড়িয়ে রাখবিরেতে তোর হাতে কত রাজার মালা পুড়িয়ে পাওয়া যায় তুমি কি আজ করলি চুরি কি সর্বনাশ হায় ছি ছি মা বলছিস কি চুরি করতে আছে চলে আজ সকাল হতেই গেলেন রাজার কাছে দিলেন তারে খুশখবরি তিনিও দিলেন হাট দারুণ খুশি হয়ে বুঝলি এটাই সারা সার বোনের বাঁদর দুঃখীর চাদর ছিলি কেন রে তুই যে দুঃখী মায়ের ছেলে আমার ভাঙা ঘরে দুঃখী মায়ের কোলে শুয়ে শিশু খুঁজে পেলি রাগ পোহাতে রাজবাড়িতে গেলি আমি মা কাল স্বপ্নে পেলাম হয়েছে আমার ভাই তোর কোলের খোকা যেন দিওয়ালির রোশনাই সেই খোকাটাই রাজা হবেন কদিন পরে আর খবর দিলেন রাজাকে রাজা দিলেন উপহার ওরে রাজা আসলে ছেলে হবে দিলেন গলার হার কাজ শুনলেন নিচে যাবে গর্দান আমার হায় হায় কি করলি বাদর নিতে কেন খোঁজালি এক করে থাকি এক মুঠো খাই এবার তাও খোঁজালি বছর গেলে একটিবার রাজার পেতেন দেখা এবার ধরা পড়লে জেলখানাতে পৌঁছতে হবে একা কি সর্বনাশ করলি রে তুই মিথ্যা খবর রটালি আমার ভালো চাসনি কি তুই কেন চঞ্চল ঘটালি পরে বড় খালি কানে কত বড় হবি যা এটা লাগতো নাকি পচা বাংলা ছবি চুপ কর না হয় কি রে তুই ভাবিস কেন মিছে আমি তো আছি তোর সন্তান সাপোর্ট দিতে পিছে শোন আপাতত এই 10 মাস চুপটি করে থাক বড় রানীর ছেলে হবে সবাই জেনে যা তারপর রাজা যখন দেখবে ছেলে তখন করে তোর সোনার চাঁদ ছেলে দেবো আসবে সুখের বোন খোকার মুখ দেখে এটা কি বলবে বল বেলা হলো কিলো পেয়েছে খেতে দিবি চল চল বাছা চল এনেছি গাছের ফল বাটি ভরে জল রেখেছি চল রে খাবি চল দুরানির ভাঙা ঘরে আশার আলো আসছে আর ওদিকে ছোট রানী দুঃস্বপ্নে ভাসছে ঘুমিয়ে ঘুরে দেখতে পেলেন রাজার হাজার হাতি তাকে নিয়ে মাঠে গিয়ে করছে লাথালাথি এ ঠেলছে ওর পায়ে সে দিচ্ছে পাস হাতির পায়ে লাথি খেয়ে সে না বিশ্বাস মাঠের পাশে দাঁড়িয়ে হাসেন রাজার বড় রানী মাঝে মাঝে রাজার সাথে করেন কানাকানি রাজার কোলে একটি ছেলে মিষ্টি লাজুক মুখ তাকে দেখে লাফিয়ে বাড়ে ছোটর ধুকপুক বুকের ওপর বসছে চেপে কি যেন এক ভার চোখ দেখে হঠাৎ করে চোখ খুলে যায় তার হায় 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 সাত সকালে কি দেখিলু আমি বড় রানীর ছেলে বলে দাঁড়িয়ে আমার স্বামী ভোরের সভা সত্যি হলে মরবো যেন ঠিক দাসে দেনা সঙ্গে খবর গরমে নিদিক সাত সকালে কি হচ্ছে রাজ মতি ডাকি কোথায় এলেন মহারাজ আরে
করছো ছোট রানী? বড় ছেলে হবে, এতদিনের দুশ্চিন্তা মিটল বুঝি তবে? ভাবনা ছিল সিংহাসনটা দিয়ে যাবো কাকে, কথায় বলে মারবে কে, আর যাকে হরি রাখেন। যাকে এবার ছেলে হলে সেই বসবে তাকে, আর মেয়ে হলে দিয়ে যাব জামাই বাবার হাতে। রানী বড় ভাবনা ছিল, এবার হলো মুক্ত। কি ব্যাপার কি, সকালবেলা মুখটা কেন শুকনো? নিজের জ্বালায় মরতে বাকি আবার পরের ভাবনা। তোমার সঙ্গে বড় রানী দারুণ ভাব না? সে কি রানী, সুখের দিনে এমন কথা বলতে হয়? রাজপুত্র আসবে বলে খবরটা কি সুখের নয়? রাজধানীতে রাজবাড়িতে সবার মুখে হাসি, অকল্যাণে দিও না প্লিজ আনন্দটা ফাঁসি। আর বাইরে কার ছেলে রাজা হবে মোর তাতে কি? কারোর ঝি রাজা পেলে আমার ভাতে ঘি পারবে নাকি একটুখানি, নাকি সোনার শাড়ি ঘরিয়ে দেবে? এসব ঢং আর সইতে নারী। চলছি বলে নিজের জ্বালায় ঘুম হয়নি রাতে। পরে ছেলে বাঁচলো বলো কি এসে যায় তাকে? সকালবেলা ধরল মাথা, যাই গিয়ে নিয়ে আসি তেল, সাবান, গামছা, সিঁদুর, সঙ্গে আনিস দাসি। গরম করা আছে ম্যাডাম, তো তোমার জল। চাই গো স্বামী, ফিরবো আমি চানটা সেরে। চল। যখন সবাই করছে আমোদ, দেশ দুনিয়া শুদ্ধ, দেখলে কেমন বাজে কথায় করলো আমায় ক্রুদ্ধ। যেই শিশুটা নিচ্ছে জন্ম বললো তারে মরতে, নিজের কোলের বাছা হলে পারত এমন করতে। হিংসে করে বেজন, সেজন ছয় না কারো সুখ, তফাৎ যাও। আজ থেকে আর দেখবো না তোর মুখ, আসবো না আর তোর ঘরেতে, বলবো না আর কথা, থাকবো দূরে ভর দুপুরে নিদার দিন যথা। কিন্তু এখন যাওয়া যাবে না বড় রানীর পানে, ছোট সুরে বিষ খাওয়াবে, মারবে তারে প্রাণে। তারতে থাকি মারবো হলে আচ্ছা হলো জ্বালা, সুখের দিনে দুশ্চিন্তা, হৃদয় পালা পালা। দুই থেকে মাস 3 পেরুলো, রাজা রানীর ভাব হলো না। 4 থেকে মাস 5 পড়িল, ঝগড়া নোটে তাও হলো না। 5th মাসে ঠান্ডা আসে, গায়ে দিতে হয় চাদর। এমন দিনে সকালবেলা মহারানীর বাদর। খবর কি, মুখটা কেন কালো? পাগল বলে ডাকান কেন? একটা নাম তো আছে ভালো। সরি সরি, পাগল বলেও আসলে তোরা তো মানুষেরই কি। তোর নামটা কি তোর? বাকাল বুড়ো, আসলে বুড়বি। আচ্ছা বুড়ো, এবার বল খবর কি তোর মায়ের? রাজা মশাই, মাটা আমার কাহিল খিদের খায়। এমন মোটা জল এটা যায় না তাতে কাটা। সিমন খায়া মাথায় আমার চলে বুলে খানাটা। সে কি এত কাণ্ড, আর আমি জানি না। কোথায় গেল মন্ত্রীবর? এই যে হুজুর, হুকুম করুন। এই বাবা, সব সব না খেয়ে খেয়ে বড় রানীর শরীরটা অর্জন, কয়েক কিলো সরু ভাত আর 50 ব্যঞ্জন। সোনার থালে সোনার পাত্রে এক্ষুনি পাঠিয়ে দাও। কি হলো? আরে দাঁড়িয়ে কেন? যাও যাও যাও, তোরাই যাও।
মায়ের তরে। আজকে আমার ছিলি কথা, বেলা গেল পুরো, রাঙা হয়নি, রাধা হয়নি, খাবি কখন দুটো? আজ কালকেই রাজা মাতর রাজার বাড়ি থেকে আসছে খাবার, সোনা থালায় রূপোর পাতে ঢেকে। তাড়াতাড়ি আয় মানে, আজ খাবো পেট পুড়ে। আমি বরং ততক্ষণে একটু আসি ঘুরে। নাইতে গেলে রানী মাদর মুঠোয় মোহন নিয়ে শহরে গেল, করতে বাজার জঙ্গল পেরিয়ে। ষোলো খান মোহন নিয়ে মুনিশ নিলে 16 এবং 16 গাড়ি খড় ও 1600 বাস হলো। সেই 1600 বাস দিয়ে 16 খড়ামি খাটিয়ে চোখের নিমেষে রানীর ঘরটি নতুন হলো। এবার বদর শোবার ঘরে নতুন কাঁথা পাতলে, খাবার ঘরে নতুন পিঁড়ি যতন করে রাখলে। 16 বাবু রাজার বাড়ি রাখলো এনে 16 হাড়ি। 16 মোহর বিদে পেয়ে আনন্দেতে মাতলে। যুবরানী নিয়ে এসে দেখেন নতুন ঘর, নতুন নতুন জানলা কাপড়, চালে নতুন ঘর। অবাক হয়ে দেখেন রানী, বাস্তব না স্বপ্ন মানে? কোথায় গেল ভগ্নকুটির দারিদ্র্যে জর্জর? রান্না ভরা নতুন শাড়ি, মেঝে নতুন কাঁথা, রান্না করে হরেক খাবার, নতুন পিড়ে পাতা। হেমন হরি, হেমন কেশব, কেমন করে হলো এসব? ঠিক ঠিক বদুর, নইলে ভাবি আমার মাথা। রাজা মশাই দিলেন মোহর, তাতে এসব জেল্লা। বাদল হলেও তোমার দুরম মার দিয়া হয় কেল্লা। খাবার ঘরে নতুন আসন, সামনে সোনার পাক, সোনার ঘটে দুধ গরম, পাতে গরম ভাত। আমার জন্য সোনার জোড়া, পরে অনেক ফল। চোখের খিদে মালুম পেটে, এবার খাবি চল। সোনার বাটায় পান সুপুরি, ফুল ফোটানো আশার কুঁড়ি। সোনার বাটায় পান সুপুরি, ফুল ফোটানো আশার কুঁড়ি। এত সুখী সয় কপালে যাবে দুঃখের ঘাট, কতদিন পরে গেলেন। সোনার থালায় ভাত, সোনার ঘটি জলে ধুলেন মুখ এবং হাত। আজকে খেলেন রাজার খাবার, কাল কি সেটা জুটবে আবার। আজকে খেলেন রাজার খাবার, কাল কি সেটা জুটবে আবার। নাকি মশার মাঝে নিয়ে রাজা মুন্ড করেন পার, কতদিন পরে গেলেন সোনার থালায় ভাত। এমনি করে 2-3 মাস কাটলো ভয় ভয়। রানীর ঘর দীর্ণ, আবার ক্ষত এবং ভয়। চালটা ফুটো, ঘরও হাওয়া, দেওয়াল গেল ধসে। অতঃপর বাঁদর আবার কোমর বাঁধে কষে। রাজার কাছে এক সকালে গিয়ে শতান হাজির। এই গল্পে সেই তো হিরো, সকল কাজের কাজী।
মহারাজ, ভাঙা ঘরে মা আছেন ভারী দুঃখে, শীতে অবসরতা, দুয়ার কাটা চালেও ফুটো, রাত ফেরোকে হিম, লেপ কম্বল না পেরে সামলাতে হিমশিম, চাল দেয়া বুট কার্যনীরা একটুখানি ফ্রিতে, সারা রাত মার ঘুম হয় না, হিহি খাবেন শীতে। তাই তো ভারী অন্যায়, এ কথা কি আর বলতে হয়? মন্ত্রী শোনো, আজ থেকে রানী যেন রাজগৃহেই রয়। যা বাদর, সরি দুড়ো, তোর মাকে আর রাজবাড়ি। তাই না মহল সারাতে বলি, দেখি কতটা আমি করতে পারি। মাকে হেঁটে আনতে পারাই ছোটরানি বীজ দেয় কাছে। সে ভয় নেই, শান্ত কিনা আসবে মহল কাছে। নতুন মহল দিচ্ছি তারে, মহল ঘিরে কর, দুই পাশে দুই থাকবে সে পাই আমার অনুচর। ছোট রানী আসতে গেলে পূর্বে জেলে তাকে, সেই মহলে নিশ্চিন্তে নিয়ে আয় তোর মাকে। থাকবে সাথে বড় রানীর বোমা ফেলা যায়, আর থাকবে তুই দুটো। বল আর কি চাই? যাই, তবে মাকে আসি দিয়ে। মন্ত্রী কেন বড় দেরি ইনিয়ে বিনিয়ে? যাও যাও তাড়াতাড়ি সাজাও মহল। আমিও একটু দিয়ে আসি গে টহল। গুড মর্নিং। কি তোমরা সবাই ভালো তো? হ্যাঁ মহারাজ। মন্ত্রী মশাই তক্ষুনি লক্ষ লোক লাগিয়ে একদিনে দিলেন নতুন মহল বানিয়ে, ভাঙা ঘরে ছেঁড়া কাটা ছেড়ে বড় রানী, অঙ্গে দিলেন রাজা দেওয়া সোনার শাড়ি খানি, সোনার সিঁদুর দানি থেকে সিঁদুর দিলেন মাথে, সোনার পালঙ্কে বসে খেলেন সোনার পাতে, মৃত্যুটিকে দান দিলেন রাতে জয়ধ্বনি। অন্যদিকে ছোট রানীর মাথায় নাচেন শনি, রাগে জলে সর্বাঙ্গ, কাল নাগিনী যথা। মনে পড়ল প্রাণ চাইলে ডাইনি মনের কথা, তলকের রাতারাতি সেই ডাইনির বাড়ি। রানী ডেকেছেন, ডাইনি তাই এলো তাড়াতাড়ি। ভাই মনের কথা, কেমন আছিস বল? কি হয়েছে ভাই? মুখখানি ভার, চোখের কোণে জল। হয়েছে আমার মুন্ডা মাথা, এসেছে সতী বাবার, রাজার প্রিয় রানী হয় করছে আমার সাবার। গাড়ি পাচ্ছে নতুন মহল, সোনার শাড়ি, তোরানি রাজমহলে দেখতে নারী। ও বাবুর সৈন্য অঘটনে বলল কি করি, তিচুপ সৈন্য প্রাণে দিস্তে কে মরি। ছি ছি ছি, ও কথা কি মুখে আনে সই? বিষ খেয়ে মরবে কেন? দুঃখ তোমার কই? আজকে বড় রানী হলো, কালকে আবার তুমি। মহারাজের খেয়াল এটা, জানে জন্মভূমি। আজকে তারে দুলছে তবে, কাল চলে রাখবে। তুমি যেমন সুরানী, তেমন রানী থাকবে। না ভাই, আমার মরণই ভালো, বাঁচার সাধারণ নেই। আজ বাদে কাল মরানির ছেলে হলে সেই বসবে তখন সিংহাসনে, আমি আমাদের দাসী। তার সবার লক্ষ্যে পড়ি, গলায় পড়ে ফাঁসি। বড় রানী রত্নগন্ধা রাজার পুত্র পেলে, সুরানী অলক্ষণে কই মেলো না ছেলে। বলবে লোকে এসব আমার, বলবে পড়া মুখে
দুঃখীর মুখ দেখলে উপচার সারাটা দিন সব দুঃখী। হে গঞ্জনা, হে গঞ্জনা, হে গঞ্জনা প্রাণ খাবে না। দুই ভাই পিছলে হয় নিজে খাই নয় সদীরকে খাওয়াই। শুনতে পাবে কে কথা বললি খাবে না কি তোর সারাটি সেই বন্ধুটিকে কপলে বিষ এনে দেব। তিনটে দিস ভাই এখন আমায় বিদায় দিয়ে এলো কিসের খোঁজে চাই। যা ভাই যা, কিন্তু দেখিস দিস যেন হয় ভালো। না খেতে বড় যেন চোখকে লাগে কালো। আজ বাদে কাল দুয়ারানিকে বিষ খাওয়াবো এমন জন্মের মতো গুছিয়ে দেব মা আমার সাথ। কেমন আঙ্গি বুড়ির বিদ্যেটা তুই নির্ভয় থাক। দুয়ারানি না মরলে খাদ দেবই না।
কোথায় ছিলি এতদিন? দৌড়ানি বলে কি করে রাখতে ছাত্র ভিন? সে কি গো মা বড়রানী, তোমাদের খাই করি, তোমাদের ভুলে যাবার আগে যেন পুড়ে মরি। চিরটা কাল নিজেকে তোমার দাসী বানিয়ে তো মেনেছি। এই দেখো না, ছাতলি কত মিঠাই করে এনেছি। মামি বুড়ি, আবার কেন এসব করতে গেলি? তাও ভালো, এই অছিলায় দেখা করতে এলি। মুখ নাড়ু খেয়ে চাক, ঢের খরচ হলো তো। হাত পা, হাত পা, এই নে রাখ দু মুঠো মোহর। এর আবার কি দরকার? আচ্ছা তবে চলি। আর একটুক্ষণ থাক না দিদি, দুটো কথা বলি। কথা বলার সময় কোথায়? ঘরে বেলা কাজ, আসবো পরে অন্য সময়। দাও গো বিদায় আজ। ও ভূতটা, বুড়ি মানুষ, সাবধানে যা, সাবধানে দেখে দেখে। নানু মতিচুর, একটু দেখো চেখে। টাটকা তাজা ক্ষীরের ছাঁচ, একটু মুখে দিই। এ মা, জিভে সাপ গেল যে। তো এটা কি? স্বাদ কেমন? একটু খেয়ে দেখি। সাপেনি, গলা কাটছো কি? হুমা, এ কি? একটু বরং জল খেয়ে নি, ভিজিয়ে নি গলা। শুরু হলো বুক জ্বালা, বুক জ্বলছে, পেট জ্বলছে, জ্বলছে শরীর পুরো। মাগা, আজ মরবো নাকি? দৌড়ো, দৌড়ো, দৌড়ো। কি হলো মা? কি হলো তোর? জ্বলছে, জ্বলছে সারাক্ষণ। মামি আমায় কি করে? আর বাঁচবো না। শুনি অসুখটাকে সারবে। আমায় বল না নুনো, আর আমায় কেন মারবে? সামনে ভীষণ লাগাতার, চোখটা নাকি অন্ধকার। কি হলো? বুঝেছি গাছটা এমন মন্দকার, কিন্তু দূরো বিপদকালে ঠান্ডা রাখিস মাথা। ছুটতে হবে নীল পাহাড়ে আনতে লতা পাতা, আর হলুদ ফুলের শিকড় নতুন ছিলে পেটে, এবং ব্রহ্মকমল মধু 21 ফোঁটা খেটে দিতে হবে মায়ের মুখে দিনে বারে 3। ততক্ষণে প্লিজ মহারাজকে খবর দিন। রাজবাড়িতে খবর গেল, বিষ খেয়েছেন বড় রানী। রাজার মাথায় ভাঙলো আকাশ, হালে তিনি পার না পান। দৌড়াক করে লাফিয়ে উঠে দ্রুত তিনি এলেন ছুটে। পিছে পিছে মন্ত্রী এবং রাজবৈদ্য সুরবাণী, লোক লস্কর দাসী বাঁধে। ভাবছে রানী মলো। রাজা কাঁদেন, বড় রানী, কি হলো? চোখ খোলো। রাজবৈদ্য মন্ত্র পড়ে, ওই যে রানীর ঠোঁট কিনারে। এমন সময় ওষুধ নিয়ে বাঁদর হাজির হলো। এক্সকিউজ মি, কেন পদ্মা? তোর লোক কেন?
মিনিট সময় নেব। প্রাণের বিপদ কেটে গেছে। বস্তু ভাড়া কাটলো আজ। বাবার ভালো আছে, এবার তাকে ঘুমাতে দাও। মনে হলো ঠিক হলো, যাও সবাই বাড়ি যাও যাও। তবে অভাজান্ত বলি বুঝুন, তুমি রাজা নন্দ চুচু। ছেড়ে আসো, যা হয়েছে তা সাপ সাপ সব বাতলাও। মুখের নাড়ু, ক্ষীরের ছাঁচ আর মতিচুরের বিষ। একটু হলে মাটা আমার হচ্ছিল ফিনিশ। সর্বনাশ, রাজবৈদ্য সুলভানি, দেখো তো করে করো। হাইলি পয়জনাস স্যার, ঘরে বিদ্রোহ করো। কোন কাজকে করলে খোঁজ রাখা মন্ত্রী। পুস্তকে মা স্যারের ঘরে আছেন ষড়যন্ত্রী। মনে বলে মানে ইস ইজ বিহাইন্ড দ্য গেম। You mean my ছোটরানী? Shame, shame, shame. তিনি একানন সঙ্গে আছে তার ডায়েরি সই। ছি, এর বিচার যা করলে আমি নরকস্ত হই। ওসব পরে আগে মাকে ঠিকঠাক সেরে উঠতে দিন। এমন বিচারি ধরতে লাগবে সময় 2-4 দিন। তবে এই কটা দিন হেদায় থাকি, তোমরা বরং এখন যাও। মন্ত্রী, কদিন ওদিক দেখো। রাজবৈদ্য, মোহন নাও। এলাম হুজুর। আসছি আমি, একটু গরম চিড়িয়েন।
মহারাজ, রাজামশাই, উঠুন। এবার জাগুন। কোথায় খাবে? আগুন আগুন আগুন! কোথায় আগুন? দুজাক মেরে জানতো। ও বাবলুম জ্বলছে মাথা, জলে করছিস শান্ত। আগুন নেই তো মিছে কেন মাথায় ঢালিস পানি? ও আপনাকে নিয়ে আর পারি না, সেরে উঠেছেন রানী। আরো আছে, হয়েছে তার ফুটফুটে এক ছেলে। ও মাই লর্ড, দেখতে কেমন? ফর্সা নাকি কেলে? ফর্সা ফর্সা, চাঁদের মতো, চোখটায় না ভর্তি, মুখ ফুটফুটে চোখ, রাজ চক্রবর্তী। ওই যে টালিগঞ্জে ফিল্ম বানায়, সে তো বিশাল ফেরে। সত্যটা তো ফিল্ম বানায়, এটা ফেরে। সরি সরি, দেখতে যাবো ছেলে বউকে। চল দাঁড়ান দাঁড়ান, এই যে দেখুন করোনাটি ফল। ছেলের শ্রীমুখ দেখলে এখন আপনি হবেন অন্ধ। চাইলে এবার যান, করোনায় থাকে যদি কোনো সন্দেহ। এ কি আপদ, তবে ছেলের মুখ দেখবো কবে? বড় হয়ে বিয়ে দিয়ে মুখ দেখবেন তবে। তার চেয়ে বরং দেখে রাখুন গিয়ে আমার মাকে। দেখুন সুরানি কেমন শেষ করেছেন তাকে। ওকে, তবে তাই হোক, বড়কেই আজ দেখতে চাই। জমের দৌড়ে কাটা দিয়ে লড়ল সিকি লড়াইটাই। বিষের জ্বালায় অঙ্গকালী অস্থি মাজাটা পাতার মতো পড়ে আছে। দেখি চেনা ভার, যারা তোমার করলে হেন, তাদের ওপর আঘাত যেন যেন তেন প্রকারেরও নামেই রবিবার। রাজপ্রাসাদে গিয়ে আমি ব্যবস্থা নিতাম। আরে যা যা, আরে দাঁড়া। রাজা তখন রাজবাড়িতে এসে সুরানীকে জেলখানাতে ঠেসে বাইরে তুলে দিলে লোহার আড়া। আর বাঙি ডাইনি বুড়ি তাকে মাথা মুড়ে কোল ঢেলে তাকে উল্টো গাথায় চড়িয়ে দেশ ছাড়া হুকুম দিলেন মন্ত্রী বরকে। ওহে, আনন্দ হোক বিপুল সমারোহে। রানীর হলো ফুটফুটে এক ছেলে। বড় মাঝি জ্বালা বড় ঘরে, রাজপ্রসাদ দিন দুঃখীর তরে। দেশে যেন আর ভিখারি না মেলে। পথে পথে হিমেল রাতে মন্ত্রী যাবে ভালো। দূর কখনের দিকগুলিরে তাতেই যাবে গেল। ঘরে ঘরে ফোড়ান বাজে, রাজবান্ধার পুরোয় আছে। হেমন্তিকার স্বপ্নে সাজি দিলেন করেন ভালো। মনে মনে বলে মনে লক্ষ বাতি জালো। জয় জয়কার রাজ্য জুড়ে বৃত্ত থেকে ভালো। এমনি করে নিত্য নতুন আমোদ চলে দেশে, সবার জীবন চলছে ভালোই জীবন ভালোবেসে। এমনি করে নিত্য নতুন আমোদ চলে দেশে, সবার জীবন চলছে ভালোই জীবন ভালোবেসে। মন্দিরেতে নিত্য পূজা মায়ের পায়ে বলি, 12 মাসে 13 পাবন উৎসবে অঞ্জলি। এসে গেলে 10টি বছর হয়ে গেল পার, ওদিকে পিতার মনে রোজ উষ্কুস দর্শনা।
শুভ লগ্নে বিয়ে দেব, অপেক্ষা করছি রে। একদম ঠিক কথাই খরচ হবে। গীতা আলতি কাল চলে কাটিয়ে দিও মায়ের তোরে পাল্টি পরকে দিয়ে বিয়ে দিতে যাব কুটুম বাড়ি পান্ডা মেটাই খাবো। দেখো বাবু, 10টা বছর তোমার কথা শুনেছি, অনেক দশায় দুঃখ বেঁধে হরদম দিন গুনেছি। কালকে ছেলে না দেখালে কাটবো তোমার হেড। এক লহমায় এলাইভ থেকে বিলকুল স্পটেড। মহারাজ সে ভাবনা আমার আজকে বিহাই বাড়ি জানবো চলে, কাল বড়কে আনবো তাড়াতাড়ি। বিয়ের আগে দেখলে ছেলে খাবেন চক্ষু দুটি। ওকে, তাই রইল কথা, এখন আমি উঠি। কেসটা খেলাম দাঁড়ান ওই বাবসটাকে ফসকা এক কেস মন বলছে নাই আমার ভরসা। মহারাজ ঠিক করেছেন কালি ছেলের বিয়ে। এসব মনে আসে, এবার তাকে বোঝাবো কি দিয়ে? 10 বছরের পেটের ছেলে হঠাৎ কোথা পাবো? রাজা এবার কাটবে গলা, কি জলে ভোলাবো? আর কাঁদে না ওঠে মা, আনবে চলির চোর মাথায় টপর দিয়ে সাজা ক্ষীরের ছেলে তোর। ক্ষীরের পুতুল তোমার ছেলে সত্যিকারের বৃষ্টি কল সাজিয়ে বিয়ে দিয়ে সাধারণ সৃষ্টি প্রাণীকে নেই বর্ডার তোর। কোন সাহসে ভাবি হীরের পুতুল বর্ষা দিয়ে বিয়ে দিতে যাবি? রাজাকে কি বলাস চলে? কাজ নেই আর তার চলে হলো প্রিয়া পাপে সতীন বিষ খাওয়ায়। ভাগে ভাগে গেলাম দেশে, আবার কেন চল করবো আমি রাজার সাথে? হায় কর্মফল, বাছা বাছা শান্ত দে, আর কেন বাড়াস আমার পাপের বোঝা? রাজারে ডাক, সবটা বলি মন খুলে দি সোজা। রাজারে পাবো কোথা? দুদিনের পর কোনের বাড়ি তিনি এখন কোথা? মাথা ঠান্ডারা আবার ক্ষীরের পর বলে দে আর বাকি কাজ থাক। তিনি আছেন কত চেয়ে বর্ণা এলে নেই অপমান দুনিয়ায় এসছে। ভাবিস নে তুই আর ক্ষীরের ছেলে বিয়ে দিয়ে পাবি উপহার। ষষ্ঠীর টিপা হলে ষষ্ঠীর দাস পেটের বাচ্চা পাবি কালি কলে। বাঁদরের ভরসায় রানী বেঁধে বুক, ক্ষীরের পুত্র ঘরে চাঁদ বানাবো। ধরনে চেনির ঝোট, সোনার টোপর, জড়িয়ে জুতোয়া লাল মোজার ওপর। চুপি চুপি দুটো সে ক্ষীর বর নিয়ে পালকিতে রেখে এলো ঢাকনা নামিয়ে। ফাঁক দিয়ে দেখা যায় ছোট দুটি পা। বর নিয়ে পালকি কোণে বাড়ি যা, বর নিয়ে পালকি কোণে বাড়ি যা, বর নিয়ে পালকি কোণে বাড়ি যা।
দিগনগরে দিঘির ধারে গোলঘটে ওই পাতার আড়ে মশাল নেবে পুড়ে পুড়ে কাহাররা সব ক্লান্ত ঘুরে। ঘোড়াগুলো বেদম হাঁফায়, ঢাকির হাতে খিল ধরে যায়। সূর্যি মামার ছায়া পড়ে দিঘির জলে দিগনগরে। দিঘির ধারে কাবু ফেলো, এই জায়গাটায় বেশ ষষ্ঠী তলায় পালকি নামাও। যাও তোমাদের রেস। মন্ত্রী মশাই, রাজার হুকুম, বর দেখবে না কেউ, নইলে পিছে লাগবে পিছে অমঙ্গল একটা। আজকে সারাদিনের তলে এই আমাদের স্থান। রান্না হবে গাছের তলায়, দিঘির জলে স্নান। বটতলাটা ঘিরে রাখো অতীব সাবধানে, ঢুকলে যেন কোনো শয়তান রেহাই না পায় প্রাণে। রাজার লোকজন দিঘির জলে রেধে বেড়ে খেয়ে তাঁবুর ভিতর লড়িয়ে শুয়ে। গায়ে বউ ঝি ষষ্ঠীর পুজো দিতে এলো, ভীষণ বাধা পেল। সেপাইদের পায়ে পড়ে থাকলো সবাই কুয়ে। বটতলাতে জিতেছে এদম ধমক খেলো। সেদিন বটতলাতে পুজো আর হলো না মা ষষ্ঠী। খিদের জ্বালায় অস্থির, ঘোড়াখানা ঝুঁকে কাটতে স্টার। বাঁদর মনে হাসে, মাথায় বুদ্ধি খানা ফাঁসে। আই যা না হয় চেষ্টায়। এমনি বেলা অনেক হলো, ষষ্ঠী ঠাকুর পেলেন না এক জলবিন্দু। অবস্থা করুন, ঠাকুরের কালো বিড়াল খুব মিউ মিউ করে। মা ষষ্ঠীর সুখের পরাণ কাঠামোয় না ধরে। বাঁদর গুন্ডি এঁটে লোক দেখাতে মিলছে, ওই দরজা খুলে গেল ঝোপের পিছে। আপদ গেল, কিন্তু বাবু বেজায় খিদে মোলাম। কাঠফাটে রোদ্রে কোথা বুঝি কলা ছোলা। পালকিতে কি আছে দেখি। ও মা, এ তো পুতুল হিরে। জিভে জল আসছে, কিন্তু খেলতে হবে ধীরে। ধরা পড়লে নকশা মাঝে নষ্ট হবে ফেস। ক্ষীরের পুতুল খাবার আগে খাবো অন্য কেস। তার চেয়ে বরং পরিসরণ এমন অবেলায়। ঘুম পাড়ানি মাসি পিসি একবার কি আয়। দিগনগরে যখন দিন, ঘুমের দেশে তখন রাত। ঘুম পাড়ানি মাসি পিসি দয়ায় ভরা চোখের পাত। ষষ্ঠীর দাস শেঠের বাজার, ছেলেরে আর করলে ঘুমের দেশে রাজা। তিনি না ঘুমিয়ে পড়লে এত করে মাসি পিসি চক্ষু বোঝে অনেক বেলা। কিন্তু রাজা ঘুম থামলো ষষ্ঠী দেবীর স্মরণ ঠেলায়। স্বপ্ন পিঠে নিয়ে ছুটে এলো তারা শোষো কেন। প্রণাম করে বলে, দিন দুপুরে ডাকলে কেন? দেখবা ছাড়া বেলা হলো এত, তবু পাইনি ভোগ। তোরা তো জানিস ভালো আমার কেমন খিদের রোগ। তোরা একটা কাজ কর, যে আছে যেখানে ঘুম পাড়িয়ে দে না সবে। সব খানেতে মানে রনে জলে স্থলে বাজার ঘুমের বাসি। ততক্ষণে আমি ক্ষীরের
ষষ্ঠী তখন ঢুলি খুলে হাতে নিল ক্ষীরের ছেলে। সব বেড়ালগুলো ক্ষীরের মধু বন্ধ পেলে কাছ থেকে কাঠ বেড়াল আর মন থেকে কোন বেড়াল এলো। বেড়াল উঠে তুই ক্ষীরের সুবাস পেল। অনেক গুণা ছেড়ে এলো রাজ্যের যত পুরো বেড়াল। বেড়াল বেড়াল মা ষষ্ঠী বেড়াল দাও দাও। টুকটুকে মা ক্ষীরের পুতুল কতখানি ভালো, তুমি আমার পাকস্থলী থাকবে করে আলো। তোমার হাতের 10টি আঙুল বিরাটুলার পাতা। এই যে বাচ্চা মাসি পিসি কান্দুকানি খাও না, বাদ বাকিটা সবটা আমার। হাত পা পিঠ পক্ষ ক্ষীরের ছেলে মাথা খাবো কত দিনের লক্ষ্য। চোখকে দেখো ছুটছে দোলা, এমন করে চাও না সারাদিনের পর এইটুক খাবো, সেটাও বুঝি চাও না। এত কেন হ্যাংলা বাপু, মনটা কেন ছোট, যা দিয়েছি ওইটুক খেয়ে নিজের বাড়ি ফোটাও। মাসি পিসি চলে গেলে নিজের দেশে ফিরে। বরযাত্রীর ঘুম ভাঙলো এবার দিঘির তীরে। গ্রামের ভিতর ঘর জাগলো, ঘরের ভিতর টান। মা ষষ্ঠী মুক্তি মুছে পালিয়ে যেতে চান। এমন সময় বুড়ো বাঁদর লাফিয়ে পড়ে বলে, ও ঠাকুরান পালাও কথা, ভয় পেলে কি চলে? ক্ষীরের ছেলে আগে দেবে, নচেত কেলো ঘটাবো। চুরি করে ক্ষীর খাওয়া দেশ বিদেশে রাটাবো। মরণ মুখ পড়াটা বলেনি রে, সর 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 পালাই, লোকে আমায় দেখতে পাবে। সর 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 পালাই। তা হবে না, আগে আমার ক্ষীরের ছেলে চাই, নইলে জলে ডুবিয়ে দেবো তোর কাটা মোটাই। ঠিকঠাক করে চুরি করিস আমি বিরাট কেস, ভালো ভালো ছেড়ে দিবি ডাকি ডাকো কেস। ওরে বাচ্চা চুপ কর, কেউ কোনো দিকে আর পেতে শুনলে সম্মান দিকে। খেয়ে যাকে ফেলেছি কোথা পাবো ফিরে, পাল্টিয়ে দিতে পারি তোর ছেলেটিরে। ওর কত ছেলে বটতলে করে খেলা, যেটি ভাই নিয়ে দিয়ে দে এই বেলা। মোর বড় বড় রানী তারে ছেলে মানবে, নিজের পেটে ছা বলে তারে জানবে। এবার ছাড় মোরে, ইউ আর আ গুড বয়। ঠাকুরন বিটা গেল কথা বড় অপচয়, বটতলে ছেড়ে নেই বিলকুল ফাঁকা। ওহ সরি, ওরা সব স্বপ্নেতে রাখা, দিব্য চক্ষু ছাড়া পাবি না তো দেখা। মাইটা দে চোখে হাত খালি ঠেকা। চক্ষু হলো বেশ বাইটে, ওই তোমার সারা থেকে ষষ্ঠী শেখে। কোন ভাই ঠাকুরান থ্যাংক ইউ ভেরি, ছুটে চল বুড়ো নয় হয়ে যাবে দেরি। ষষ্ঠী তলায় ছেলের মেলা, 26 তলায় ছেলে, পথে ঘাটে বনে মাঠে সবুজ ঘাসে মেলে। ষষ্ঠী তলায় ছেলের মেলা, 26 তলায় ছেলে, পথে ঘাটে বনে মাঠে সবুজ ঘাসে মেলে।
দিঘির জলে মাছ ধরতে ঝাঁপাচ্ছে, একদল দস্যি নামে মাঠের জলে নাইতে, একদল ফুলকোড়ায় গাছের তলায় গাইতে গাইতে। সে আজব দেশ, স্বপ্নের রাজ্য, খেলাধুলা হুল্লোড় সিলেবাসে ধার্য, শুধু আছে ছুটোছুটি, পড়াশোনা নাই, যেন উঠে গেছে ওটা স্কুলটাই। সেখানে আছে চলে মশার ঝাঁক কচু ধারে আর আছে বনে ধারে বন গাবাসি মাসির পিসি সন্ধ্যাবেলা জ্বালিয়ে দিশি তিনি ঘরের খইয়ের বোমা চক্ষু দুটো ধোঁয়া ধোঁয়া ঘরের ঘরে ডালিম গাছে ভোরের বেলা সূর্যি নাচে চন্ডী গাছ নদীর পাড়ে বাচ্চারা সব চন্ডী পাড়ে সেখানে নীল ঘোড়া চলে বেড়ায় খেলে পড়ান চলে সোনার ময়ূর গো দেশে লুটার পথে দেশে ছেলেরা সেই নীল ঘোড়া নিয়ে সোনার ময়ূর দিয়ে সাজিয়ে আনন্দেতে ভেসে গেলাম, এটা বুঝলাম ফুল। কমলাপুরের বিয়েটা, সুজি বাবার বিয়েটা মোস্ট বিউটিফুল। ঝুরঝুরে সেই বালির মাঝে চিকচিকে সেই জল, দোলা চেপে শেখা এলো ছেলেরা একদল। স্বপন করি গুনল তারা, ধরতে এসে মাছ, সাজে মুখে সূর্যি করে মুখগুলো সাপ কাট। এমন সময় বৃষ্টি এলো কাপড় কুকুর করে, নদীতে হয় যেই ডেকেছে ছেলেরা সব পড়ে। রইল পড়ে গাছের তোলা, রইল স্বপন করি, কোন পাড়া কোন ঘরে কোনে ভিড়ল তরি হরি। কটা মাথা ভয়টা গেল বুকগুলো আঙিলে, ছিপ নিয়ে গেল পোলারেন আর মাছ নিয়ে গেল চিলে। ছেলেরা ফিরে ক্ষিপ্ত মাথা, ক্ষিপ্ত তাদের গা, তখনও জুড়ে তাদের খেতে ডাকে মা। বাদর গেল তার সঙ্গে বাপের বাড়ির দেশে, যেখানে জলের ঘাটে মেয়েগুলো নাইতে নেমে এসে চানটি সেরে পাড়ে উঠে ছাড়ছে জল কেসে। দুই পাশে দুই রুই কাতলা উঠলো হঠাৎ ভেসে, দিল গুরু ঠাকুর আরেকটি দিল দিয়ে আসছিল সে ঘাটের পানে নাই ভরা দিয়ে। তাই না দেখে ওদের এক হাতে গিয়ে নিয়ে আর এক হাতে মাছটি ধরে নাচে পারে গিয়ে। ঘরের দোলে নাচিয়ে খোকা, ঘরের খোকার মা, এ খোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা। বড় সুন্দর এই ছেলেটা, যেন সোনার চাঁদ। একেই নেবো আপন করে, আর বাকি সব বাদ। অমনি হওয়ায় মিলিয়ে গেল ষষ্ঠী তলার দেশ। একটু আগের স্বপ্নে এই নামমাত্র দেশ, ব্যাগ ছোলা সব কে পাখি সবুজ দিয়ে আকাশ ঢাকি। উড়ে গিয়ে স্মৃতির মেঘে ঝাপসালের শেষ। শিব ঠাকুরের নৌকা গেল কোন দেশে কে জানে। দূরে সারির মায়েরা সব
বেঁধে শাশুড়িকে আবার সেধে কুস্তিধারের মুরগি নিয়ে হারায় অচিন গানে চার জোয়ান কাহার নিয়ে চারটি দাসীর সঙ্গে রাত্রি রানে হঠাৎ পুতুরানের সকল অঙ্গে আম কাঠারের বাগান দিয়ে শ্বশুর বাড়ি যেতে গিয়ে মিশে গেল গোলক ধাঁধা অন্ধকারের রঙে। তেঁতুল গাছের ভুদরগুলো নাচতে নাচতে হাওয়া, পাতার গাছে পাতার সাথে তাদের এমন যাওয়া, দেশটা যেন গেল উবে কিংবা মাটির নিচে ডুবে, যেমন করে হঠাৎ হয় বুদ্ধিমানের চাওয়া। কোথায় গেল ষষ্ঠী মাতা? আর হবে না দেখা বর্তমানে দিঘির ধারে ছেলে নিয়ে একা। কতক্ষণ যে দাঁড়িয়ে আছি পায়রা মেরে মনটা, কটা বাজে দেখি কোথায় গেল আবার ফোনটা। 40টা বিস্কুট চল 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 চল, এই যে সবাই ওঠো, ছোটটা ছোট এখানে নেই কাজার। বসে আছেন রাজা, তার হৃদয় খালি হচ্ছে ভাজা ভাজা। এলো না কেন এখনো রানীর বাদল? বাবার সাথে করলে এমন চল, ধরতে পারলে করবো জামাই আদর, কাটবো মাথা যেমন তাকে ফল। ভাবছে বসে বিয়ের কোণে, ধুপ করে বাঁচছে মনে। রাজার পর দেখতে কেমন? তেঁতুল জলে ফুচকা জানো? নাকি তিনি কুলে নাচার? ছাদের সঙ্গে বনে? এবং কোণের পিতা মাতা অচেনা এক ভয়ে কাঁটা। আহা, মোদের বুকের বাচ্চা যত্নে গড়া কন্যের সাথে পর হয়ে কার ঘরে যাবে মোদের সোনা মাতা। এবং রাজার চাকর দাসী মনে খুশির বার উচ্ছ্বাসী। রাত কখন ছায়া হবে? ছাদে উঠে দেখবো তবে। আজকে তো তাড়াতাড়ি ছুটি দেয় না মাসি। এমন সময় কিসের বাতি শোনা গেল দূরে। বাচ্চে কোথায় সানাই শোনো আনন্দেরই সুরে। ধীরে ধীরে পাখি যেন আসতে লাগে কাছে, সেই মিছিলের মাথায় মাথায় মশালগুলো নাচে। টক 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 হাঁকিয়ে ঘোড়া চকমক চক আলো, আর পারিলে সরস্বতী সব বিশেষণ ভালো।
নবদম্পতি বিয়ে করে সবার সৃষ্টি তারপরে তো মহাভোজ এলাহি খাবা খাবার চাই বাবা জীবনে বারবার মহোৎসবে পার হয়ে যায় আনন্দের এই রাত সকাল হলে চোখে সবাই নেভায় বাঁধে ঘুমন্ত দম্পতির গলে বাসি বিয়ের মালা ভোর হলে বসন্তরা এবার বিয়ের মালা মানে হুজুর
সন্ধ্যায় মেহফিল, নাচ গান বাজনা, 2 বছর বাপ হলো সকলের খাজনা। আর যত ছোট শিশু তারা পাবে খেলনা, গরিব পোষণ পাবে কেউ নয় ফেলনা। মধুমাখা নিয়ে যাবে, চলো যাই প্রাসাদে, খুশির বাড়ির শোক আল্লাহর প্রসাদে। সিঁদুর থেকে বার করলেন মায়া রাজ্যের মালিক, 8000 দিয়ে করা অষ্টগাছি চুড়ি পরিয়ে দিলেন বৌমাকে তার ঝলমলালো পুরি। 500 ভরি সোনার ভারী 10 গাছা 2 মণ, 2টি পায়ে দিলে এর স্তব্ধ চলাচল। ঘরের হাতের মানিক যেন রক্ত ফুটে পড়ে, ঘরেনে বসে রিনি ঝিনি চোখে ঝিলিক ছড়ে। রাজা রানী বউ বেটার সুখের ঘর হলো, সেই হিংসে ছোট রানী পক্ষ ফেটে হলো।